বরিশাল নগরীতে আসা যাওয়ার ক্ষেত্রে জেলার ৩টি উপজেলার মানুষকে ভোগান্তি পোহাতে হয় রাঙামাটি নদীর ফেরি ও খেয়া পারাপারে। তবে সেই দুর্ভোগের অবসান হতে যাচ্ছে এবছরের শেষে। নির্মাণ কাজ শেষ হতে যাচ্ছে বহুল প্রত্যাশিত গোমা সেতুর। 2018 সালে সেতুর কাজ শুরু হবার 2 বছর পর নদী থেকে এর উচ্চতা নিয়ে আপত্তি তোলে বিআইডব্লিউটিএ। বন্ধ হয়ে যায় নির্মাণ কাজ। পরে আন্তঃমন্ত্রণালয়ের কয়েক দফায় বৈঠক শেষে সেতুর সংশোধিত প্রকল্প করে ফের কাজ শুরু হয়। এত দুর্ভোগের পরও সেতুর কাজ শুরু হইলো, কিন্তু প্রায় 5 বছর ধরে সেতুর কাজ চলতে আছে। আমরা চাচ্ছি যে গোমা ব্রিজটা দ্রুত গতিতে কাজটা সম্পন্ন হোক। সেতুটির দৈর্ঘ্য 284 মিটার ও প্রস্থে 10.250 মিটার। মোট 60টি স্প্যানের 5টিতে 25টি গার্ডার বসানো শেষ হয়েছে। মধ্যবর্তী বাকি 2টি স্প্যানে গার্ডারের বদলে বসানো হবে স্টিল। এতে ব্রিজের উচ্চতা বাড়বে 6 থেকে 8 ফুট। এরই মধ্যে সেতুর দুই পাশে 1.9 কিলোমিটার সংযোগ সড়কের কাজ প্রায় শেষ পর্যায়ে। কেনাকাটায় 100% পর্যন্ত ক্যাশব্যাক জিতে নিন BMW সহ হাজার হাজার পুরস্কার। ব্রিজের কাজ অনেকটা শেষ, স্টিলের কাজটা আপাতত বাকি এবং সাথে সাথে আমাদের রাস্তার কাজও প্রায় চলতেছে। রাস্তার দুই পাশে সংযোগ সড়ক আছে 1900 কিলোমিটারের মতো। চলতি জুন মাসে সেতুটির কাজ শেষ হওয়ার কথা থাকলেও আরও 6 মাস বেশি লাগবে। আমরা আশা করছি যে ঠিকাদার এই কাজগুলো আগামী বছরের শুরুতে টোটালি শেষ করে ফেলতে পারবে এবং আমরা আশা করছি আগামী বছরের শুরুতে সেতুটি যান চলাচলের জন্য উন্মুক্ত করে দেওয়া সম্ভব হবে। সড়ক ও জনপথ বিভাগের তথ্যমতে গোমা সেতু নির্মাণে প্রাথমিকভাবে ব্যয় ধরা হয়েছিল 62 কোটি টাকা। পরে সেতুর নকশায় পরিবর্তন আনায় তা বেড়ে দাঁড়িয়েছে 88 কোটি টাকা। শাকিল মাহমুদ, সময় সংবাদ, বরিশাল।